মেঘ বলল, যাবি? অনেক দূরের গেরুয়া নদী, অনেক দূরের একলা পাহাড়, অনেক দূরের গহন সেবন গেলেই দেখতে পাবি। যাবি? জানলা দিয়ে মুখ ঝুঁকিয়ে বলল সে মেঘ, যাবি? আমার সঙ্গে যাবি? দিন ফুরিয়ে রাত ঘনাবে, রাত্রে গিয়ে সকাল হবে, নীল আকাশে উড়বে পাখি, গেলেই দেখতে পাবি। যাবি? শ্রাবণ মাসের একলা দুপুর, মেঘ বললে, যাবি? কেবল কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? নিয়ম ঘেরা জীবন আমার, নিয়ম ঘেরা এধার ওধার। কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাবো? কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? মেঘ বলল, দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরবো, সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরবো, শান্ত নদীর বুকে আনবো জলোচ্ছ্বাসের প্রেম, ইচ্ছে মতন ভাঙবো, ভেঙে পড়বো। এই মেয়ে, তুই যাবি? আমার সঙ্গে যাবে? যাব না রে মেঘ, পারবো না যেতে, আমার আছে কাজের বাঁধন, কাজেই থাকি মেতে। কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই, সীমার বাঁধন ডিঙিয়ে দৌড়ে এক ছুটে পালাই, তখন আমি যাই। স্বপ্নে আমার গেরুয়া নদী, স্বপ্নে আমার সুনীল আকাশ, স্বপ্নে আমার দূরের পাহাড়, সব কিছুকে পাই। জাগরণের এই যে আমি, কীটদাসের মতন জাগরণের এই যে আমি এবং আমার জীবন। তবু রে মেঘ, যাব একদিন ঠিক তোরই সঙ্গে, শ্রাবণ হাওয়ার নতুন রঙে যাব রে মেঘ, যাব। সেদিন আমি শিমুল পলাশ ভিজব বলে যাব, পাগল হাওয়ায় উতাল ধারায় আমায় খুঁজে পাবো। যাব রে মেঘ, যাব রে মেঘ, যাব, যাব, যাব রে মেঘ, যাব। নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে লাঞ্চ থালির জন্য। দেখো, আর এই আমি লাঞ্চ থালি বানানোর জন্য যে আমি প্রতিদিনের যে নিত্য নৈমিত্য আমাকে রান্না করতে হয়, সেই রান্নার সাথে আমার এই আবৃত্তিটা করতে খুব মনে হলো, তাই করে ফেললাম। শুভ দাশগুপ্তের মেঘ বলল, ভীষণ ভালো লাগবে। এখন শ্রাবণ মাস, বৃষ্টি হচ্ছে, আর বাইরে তো মেঘ হয়েই আছে, বৃষ্টিও হচ্ছে, সেই জন্যই আমার এই কবিতাটা আবৃত্তি করে শোনাতে খুব ভালো লাগলো, ইচ্ছে করলো আর কি আমার, সেই জন্য আমি করলাম। আর পরে দেখো, আমার সাথে থাকো আর দেখো লাঞ্চ থালিটা আমার কেমন হয়েছে। দেখো কী সুন্দর এই যে রেসিপিটা বানাচ্ছি, তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো। আর তোমরা আমার সঙ্গে থাকো। দেখো আমার দুপুরের মানে লাঞ্চ থালি রেডি হয়ে গেছে, আর তোমরা আমার সাথে থেকো প্লিজ, একটু ভালোবাসা দিও। আর তোমরা এই পর্যন্ত আমার ভিডিও, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার নিশ্চয়ই তোমাদের সঙ্গে পরের ভিডিও দেখা হবে। তাহলে টাটা, বাই বাই, তোমরা অনেক অনেক ভালো থেকো, পরে দেখা হবে।